নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ আমি আরেকটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। পাশের বাড়ির এক মামা বিল থেকে তাজা চারাপোনা এনে দিয়েছে, সেটা দিয়ে আজ আমি ঝাল রান্না করব। আগে আমি মশলাটা বানিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, জিরে আর একটু আদা দিয়ে, তারপর কড়াইতে তেল গরম করে জিরে সম্বরা দিয়ে মশলাটা একটু নেড়ে চেড়ে তারপর মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটাকে একটু সামান্য নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে সামান্য একটু ঝোল দিয়ে দেব। তোমরা যে যেমন ঝোল খেতে পছন্দ করো তেমন ঝোল দেবে। আমি একটু শুকনো শুকনো করে নিয়েছি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।